जो स्कूटी है पहले मैं इसमें ब्लॉक करता था। ऊपरे नोटी विनोदिनी मेमोरियल हॉल, आई मीन आर्ट गैलरी। এই হলো ফ্রন্ট চপ্পল। এই জুতো এই এক ফোঁটা ওই এক ফোঁটা একটু তেল পড়ে গেছে বলে বেচারা কি খাচ্ছে। तो भाई डिनर होच्छे नाकि ना इवनिंग है। सो गाइस आज यहाँ से स्टार्ट होगा, मतलब ये जो स्कूटी है पहले मैं इसमें ब्लॉक करता था, तो उसके बाद मैंने परचेस किया है इस बाइक को, जो कि है रॉयल एनफील्ड थंडरबर्ड 350 2014 मॉडल। एकदम अच्छा कंडीशन में है, तो इसके बारे में बाद में बात करेंगे। फिलहाल मेरा स्कूटी अभी वहाँ पे रेस्ट कर रहा है और मैं अभी जाने वाला हूँ थोड़ा घूमने, मतलब मोटो ब्लॉग करने इस बाइक के साथ। देखते हैं क्या रिएक्शंस मिलता है पब्लिक को, मतलब पब्लिक से क्या रिएक्शन मिलता है, देखते हैं। और एक जगह पे एक फंक्शन है, तो वो भी मुझे अटेंड करने के लिए जाना होगा, तो उसमें वहाँ पर बाद में जाएंगे। अच्छा, तो यहाँ पे रोड शो चल रहा है अभी। তো এই ভিড়েই পেয়ে গেছিলাম কিছু আমার সাবস্ক্রাইবার ভাইদের, এক দুজন হাই করে দিল। আচ্ছা, তো এখানে ন্যাড়া পোড়া হবে বলে অলরেডি ন্যাড়া পোড়া রেডি হয়ে গেছে, রাত্রিরে জ্বালানো হবে। লোকালিটিতে একা নয়, তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে, এই যে একটু ওটা ওর নিক নেম। টাকা কি ভাই মারছে, তো টাকা পালসার 150 সিরিজে 150 মডেলে কি সুন্দর মডিফাই করিয়েছে, মানে হ্যাঁ কাকা হেভি ভাজ মারছে। আসছে কাকা, হ্যাঁ এই তো। তো আপাতত অনেকগুলো ব্লগসের পর, মিনিমাম 6-7খানা ব্লগসের পর এই ভিডিওটা আমি করছি উইথ অডিও মাইক। তো জানি না সাউন্ড কোয়ালিটি কীরকম আসছে না আসছে, তো কীরকম সাউন্ড কোয়ালিটি আসে এবং কিরকম লাগছে ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, আমার ভিডিও কার কিরকম লাগে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তো প্রায় সময় আমি হিন্দিতে ব্লগ করি, বিকজ অনেক ইউজার্স আছে, মানে অনেক সাবস্ক্রাইবার্স আছে আমার যারা হিন্দিতে বুঝতে পারে, বাংলা পারে না। তো এবার হিন্দিতে স্টার্ট করেছিলাম, তো এবার আমি পার্টিকুলারলি কোনো ল্যাঙ্গুয়েজে ব্লগ করি না, তো কখনো হিন্দি, কখনো বেঙ্গলি, বা কখনো একটা ব্লগে হিন্দি বেঙ্গলি মিলিয়ে ঝুলিয়ে থাকে, কারণ আমার মনে হয় দুটো মিলিয়ে ঝুলিয়ে বলাটাই বেটার, কারণ সেটা যে সাবস্ক্রাইবার্সদের, ইভেন মানে আমার ভিউয়ারদের দেখতে, ব্লগ দেখতে সুবিধা হবে। What a scene. Oh, কি হাসি ভাই, মজা আয়া বাবা। হাসছে যেমন যেন মনে হচ্ছে মানুষ নয়, ভূত বের হাসছে। তো ভাই একটা বড় ট্রাক এসে এই সময় পুরো রাস্তাটাকে জ্যাম করে দিল। ট্রাফিক রিলিজ হচ্ছে, আস্তে আস্তে আমরা সোজা যাব আবার।
এই রাস্তাতে এখানে একটা খুব জনপ্রিয় ভালো ক্যাফে আছে এই আর্টটার জন্য, জাস্ট আর্টটার জন্য ক্যাফেটা রয়েছে। আজকাল ম্যাক্সিমাম ক্যাফে অ্যাম্বিয়েন্সের জন্য, ভিউয়ের জন্যই চলে। এই অ্যান্ড এখানে আর একটা মেবি হাতিবাগানের তরফ থেকে স্টার্ট হচ্ছে র্যালি নাকি, যেটা আমি আমার এরিয়া দিয়ে ক্রস করলাম দেখে, তো ওটাই হবে হয়তো। অ্যান্ড এখানে একটা RS200 রাইডার দেখতে পাচ্ছি, মোটর ব্লগার কিনা জানি না, বাট দেখতে পাচ্ছি RS200 রাইডার বাইকার। তো গিয়ে গেলে ভালো হতো। জানি ফুল ট্যাঙ্ক করে দাও, দিয়ে ঘুরতে থাকো, আর কিছুই না। কাকার থান্ডারবার্ডে কত স্পিকারসে ভর্তি, মনে হয় কাকা একটা বাইকার রাইডার, তো অনেক জায়গায় লং ট্যুর করেছে। অ্যান্ড দেয়ার ইজ রেড কালারের আছে RR310 নিউ মডেল। উনিও মোটর ব্লগার, ওনার সেটা দেখতে পাচ্ছি, বাট আপাতত রেডি নেই। তো উনিও মোটর ব্লগার, মেবি RS200 DSG রেস প্রো এডিশন জ্যাকেট আছে, দুটো হেলমেট রয়েছে ওনার, BR46 হেলমেট। ভাইয়ের সঙ্গে তখন দেখা হলো, আবার এখানে দেখা হয়ে গেল, বিকজ এটা সেই র্যালির গ্রুপটাই যেটা ওখানটায় দেখতে পেলাম, ওখানে মিট করলাম, দিয়ে ওখান থেকে ঘুরে চলে গেলাম আমি, আবার এখানে দেখা হয়ে গেল। কাকা, ওপরে যে প্রোগ্রাম চালু হওয়ার যেটা হয়েছে এখন কটা দিয়ে স্টার্ট হবে? 5টার পরে? ঠিক আছে। এটা রাখার জায়গা? হ্যাঁ, যেটা তো পাচ্ছি, এটা কি রাখার জায়গা? এটা কি রাখার জায়গা? গাড়ি ঘোরাবে? তুমি তো গাড়ি বন্ধ করে বসে আছো। তুমি ঘোরালে তো কখন ঘুরিয়ে দিতে, গাড়ি রাখা হয়েছে তো তোমার, গাড়ি ঘোরাও তাহলে দেখি। গাড়ি ওখানে রেখেও বসেছিল, এতক্ষণ বলার পরে এখন গাড়িটা ঘোরাচ্ছে, তখন বলছে কি গাড়ি ঘোরাবো। এর আগে ইন্ডিকেটার চলছিল, ভাই দেখো গাড়ি বন্ধ করেও বসেছিল। বাহ, রাস্তায় ক্লোজ করে দিল। যাও ভাই, না না দাঁড়া, ভাই যাবো, ভাই যাবো, হ্যাঁ পুরো রোড ব্লক করে এখানে হোলি খেলা চলছে, বিকজ কালকে কলেজ বন্ধ থাকবে, তো সেই কারণে। অ্যান্ড এই গলিতেও হচ্ছে, রোডেও হচ্ছে পুরো, অ্যান্ড এই রাস্তাটা তো পুরো আবির মেখে রয়েছে। 2000 years later. দাঁড়া দাঁড়া, কিচ্ছু ভাবার নেই। গাইস, সেকেন্ড পার্সেল নিয়েও চলে এলাম। সেকেন্ড পার্সেল, সামনে আসো, লুকসটা দেখি দাও একটুখানি।
জনতা দেখতে যায় তোমার লুকস। পিছনে যাও, পিছনে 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 আরো পিছনে। এই হলো ডাইস, এই হলো ফ্রন্ট, চপ্পল, এই জুতো। আচ্ছা ঠিক আছে, এক লাইক তো বানতা है। ঠিক আছে, ফোনটা দে। যাও, তুই বাইকটা ওখানে রেখে আয়। ওকে। Few moments later. তো গাইজ এটা হলো হাতিমদিনী মেমোরিয়াল হল, आई मीन आर्ट गैलरी। One eternity later. सो गाइज अभी हम लोग वापस आ गए हैं, वहाँ से प्रोग्राम खत्म हो चुका है। अभी हम लोग जा रहे हैं वापस घर की तरफ, और यहाँ पे मैंने स्पॉट किया एक बेनली 600i। आप लोगों को शायद नहीं दिख रहा है, वो जो अंकल है उसके पीछे वो यहाँ पे रेप मार है वहाँ पे। तो भाई उधर खड़ा है, दिख जाए तो अच्छा होगा। एक तो हाँ, ये तो भाई स्टॉक एग्जॉस्ट का आवाज है एकदम से, पूरा स्टॉक है भाई। और यहाँ पे पब्लिक रिएक्शन थोड़ा मिलते हुए, तो बाइक করে দাও হালকা করে। তো একটু এদিক দিয়ে যাই ঘুরে দেখি এই এলাকায় আমার যে বন্ধুরা আছে তারা কি করছে এখন। আচ্ছা, এখানে একটাকে পাওয়া গেল খুঁজে। ও দুটো আছে এখানে, ও সরি তিনটে আছে। এই একটা আর ওই এই একটা। ও ভিতরে আরো একটা আছে। তো ভাই ডিনার হচ্ছে নাকি? না ইভিনিং এটা আমার রাত্রিরে ডিনার আছে। ও আর একটা একটু তেল দিয়ে দে ভাই, আমাকে তেল ভরতে হবে ভাই, একটু তেল লেগে দেবে। হ্যাঁ কি করতে হবে? তেল নেবো। এটা সাথে 7 জন বসেছে আমার স্কুলের, পুরো তেল শেষ হয়ে গেল। তো আপাতত ওর গাড়িতে যেহেতু তেল একেবারে শেষ হয়ে গেছে, ওকে এখন পেট্রোল পাম্প অব্দি ঠেলতে হবে। তো তার থেকে বেটার আমি মনে করলাম ওকে একটুখানি পেট্রোল পাম্পে নিয়ে যাই, দেন বোতলের মধ্যে তেল ভরে দেবে, দেন ওটা নিয়ে এসে আবার স্কুটিতে দিয়ে তারপরে ও আবার গাড়ি স্টার্ট করে নিয়ে যাবে। তো এখন যাচ্ছি আমরা বোতলে তেল ভরতে। পেট্রোল হবে? হবে তো, আরে হবে তো বলে দাও, তবেই না দাঁড়াবো, নাহলে চলে যাবো। পেট্রোল হবে? চলে যা চলে যা চলে যা, হবে দাদা? সব হবে। গাড়ি এখানে থাকবে, আমি বোতলে নেবো। হ্যাঁ, ওর ওখানে এই 1 ফোঁটা ওই 1 ফোঁটা একটু তেল পড়ে গেছে বলে বেচারা কি কাঁদছে। ও তো কাঁদাই উচিত, কাঁদাই উচিত, বিকজ তেলের দাম কত এখন দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ কিনা গাইজ, দেখে নাও এখানে 104.67, मतलब 105 টাকা টোটাল, 105 টাকা লিটার। আমাদেরকে এখন পেট্রোল ভরাতে হয় 105 টাকা লিটার, ভাবা যায়? এই ভাই সাহেব হচ্ছে আমার ফ্রেন্ড মনীষ শাহ, ওই জায়গায় লাস্ট ভিডিওতে বলেছিলাম মোটা গেন্ডা স্টান্ট। তো এর একটা চ্যানেল আছে ইউটিউবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো করে, তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা প্লিজ গাইজ একটু ফলো করে দিও, আই মিন সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ওর ইনস্টাগ্রাম হ্যান্ডেলও আমি দিয়ে দেবো ডিসক্রিপশন লিঙ্কে। তো ওকে একটু ইনস্টাগ্রামে ফলো অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। আর ও ভালো ভালো ভিডিও করে। खाली स्टेज खत्म हो गया, बहुत टाइम लिया, अभी घर चलो, घर जाने का टाइम हो गया है। দেখা হচ্ছে সবার সাথে কালকে নেক্সট ব্লগে। টিল দেন বি সেফ অ্যান্ড রাইড সেফ গাইস।